হ্যালো বন্ধু। আচ্ছা, আপনি কি ওবিএস স্টুডিও থেকে সাউন্ড রেকর্ডিং, ভিডিও রেকর্ডিং করেন? তাহলে ভিডিওটি আপনার জন্য। কেন বলুন তো, আপনার মাইক সেটিংসটা খুব প্রয়োজন। মাইক সেটিংসটা না ঠিক থাকলে তাহলে আপনার সাউন্ড রেকর্ডিংটা ঠিকঠাক হবে না। এর জন্য আপনাকে ওবিএস স্টুডিওতে প্রথমে গিয়ে কিভাবে সাউন্ডের যে সেটিংসটা করবেন, যে মাইকের সেটিংসটা করবেন, অডিও ইনপুট ক্যাপচারের যে সেটিংসটা করবে সেটাই আমি দেখাবো। প্রথমে এই মাইকে গিয়ে আমি প্রথমে প্রপার্টিজে আমি আমার যেটা দিয়ে আমার সাউন্ড রেকর্ডিং হবে সেইটা আমি সিলেক্ট করে নেব। আমার হচ্ছে ইউএসবি দিয়ে সাউন্ড রেকর্ডিং হচ্ছে, তো এরপরেই আমি আবার অ্যাডভান্স অডিওতে ক্লিক করে এই মাইকের মধ্যে এটা মনিটর অ্যান্ড আউটপুট, যদি এটা আপনার থাকে আপনি মনিটর অ্যান্ড আউটপুট এটা করে নেবেন। তাহলে এটার সুবিধা হচ্ছে আপনি আপনার কথাটাই আপনার যদি হেডফোন ইউজ করেন সেই হেডফোনের মাধ্যমে আপনি শুনতে পাবেন। খুব হেল্পফুল এটা একটা অপশান। এরপরে প্রিমিয়াম কোয়ালিটির সেটিংসটা হলো এই ফিল্টারসে গিয়ে আপনাকে আমি প্রথমে হচ্ছে প্রত্যেকটা ডিলিট করে নিচ্ছি আপনাদেরকে প্রপারলি দেখানোর জন্য। তো ডিলিট আমার সেটিংসগুলোকে আমি ডিলিট করে দিচ্ছি, দিয়ে আপনাদেরকে নতুন করে আমি দেখিয়ে দেব। এই ফিল্টারে গিয়ে আপনার এই প্লাস বটমে যেতে হবে। প্লাস বটমে গিয়ে প্রথমে নয়েজ সাবপ্রেশনে গিয়ে ওকে, এটা আপনাদের যে গ্রাফিক্স কার্ড যদি থাকে সেই এটা সিলেক্ট করবেন, না হলে সিপিইউ সবার জন্য এটা নর্মালভাবে এটা সবার থাকে, এটা সিলেক্ট করে নিলেও ভালো হবে, খারাপ না। আমার যেহেতু এটা আছে তাই এটা সিলেক্ট করলাম। এর পরবর্তী সেটিংসটা যেটা কম্প্রেসর, এটাকে আমি নিয়ে নেব। এটাকে নিয়ে একটু আউটপুট গেনটাকে আমি চেঞ্জ করে 8 করে দেব। আচ্ছা, এরপরে আমি নিয়ে নেব লিমিটার। এই লিমিটারে আমি এটাকে -10 আচ্ছা, এরপরে নয়েজ গেটটাকে, এটা আপনার বাইরের নয়েজ সাউন্ডটাকে আটকাতে সাহায্য করবে। এইটাকে -35 করে দেব। এটাকে -35 আর এটা 26 রেখে দেবো। তো বন্ধু, এই সেটিংসটা করে নিলে আপনার প্রিমিয়াম কোয়ালিটির মতো সাউন্ড রেকর্ডিং হবে। তো বন্ধু, ভিডিও এইটুকুটাই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।